হ্যালো বন্ধুরা, আপনাদের আবার আমি চাষের ক্ষেতে নিয়ে চলে এলাম। এখানকার এতদিন ধরে যেগুলো দেখিয়েছি সেগুলো মূলত দোআঁশ মাটির। এই মাটিটা কিন্তু দেখুন দোআঁশ না, এটা এঁটেল মাটি। মাটিটা লাল। এঁটেল মাটিতেও জল ধারণ ক্ষমতা ভালো, ফসল মোটামুটি ভালো হয়, ধানটা হয় মোটামুটি। ধান আর হচ্ছে আপনার সরিষা এই সমস্ত হয়। আর দেখছেন মাঠটার মধ্যে দেখুন খেজুর গাছ, তাল গাছে ভরা, দূরে একটা জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। আর দেখুন ট্রাক্টরের দিকে চাষ হচ্ছে আর গরু দিয়ে মই দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মই দিয়ে লেবেল করছে মাটিটাকে। খুব সুন্দর লাগছে দেখতে।